হাই মাই লাভলি ফ্রেন্ডস, ফলোয়ার্স অ্যান্ড নন ফলোয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ মজাদার তান্দুরি কোয়েল রেসিপিটি নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোয়েল পাখিগুলো একেবারে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। মাশাআল্লাহ, সাইজগুলিও খুব ভালোই ছিল। তারপরে চলে গেলাম মশলাগুলোকে আগে ম্যারিনেট করে নিয়েছি। মশলাগুলোকে ম্যারিনেট করাটাও কিন্তু একটা মেথড, ঠিক আছে? এভাবে আপনারা ধনে গুঁড়া, জিরা গুঁড়া, কাবাব মশলা, পাপরিকা পাউডার, চিলি ফ্লেক্স এগুলো সব দিয়ে দিবেন। তারপরে দই দিয়ে দিবেন। এভাবে একটা মিক্সচার বানিয়ে নেবেন, মশলার যে মিক্সচারটা, লবণ সব কিছু এখানেই দিয়ে দিবেন। তারপরে লাস্টলি ভালো করে যখন এটা মশলাটা মেশানো হয়ে যাবে দিয়ে দিবেন সর্ষের তেল। এটা কিন্তু নাইস একটা ফ্লেভার অ্যাড করবে। তারপরে একে একে ভালো করে এগুলোর গায়ে গায়ে মিশিয়ে নিতে হবে। এভাবে মশলাগুলো দেখতে পাচ্ছেন প্রসেসটা, একে একে মানে একটা একটা করে খুব ভালো করে এটাকে রাব করে করে মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু এটার গায়ে একেবারে মশলাটা মাখো মাখো হবে, ফ্লেভারটাও খুব নাইস হবে। খাওয়ার সময় মুখের মধ্যে মানে বাস্ট করবে ফ্লেভার, এমন মজা হবে। হাড়গুলো চিবিয়ে খেতে খুব টেস্টি লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমার ম্যারিনেশন ডান হয়ে গিয়েছে। আর অবশ্যই আপনারা এটা একটু, আমি যেহেতু একটু ঝাল ঝাল খাই, আমি একটু চিলিটা বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ মশলা কিন্তু কম বেশি করে নিতে পারবেন। আর দইটা যেটা, সেটা ছেঁকে ইউজ করার চেষ্টা করবেন, তাতে করে এত বেশি পানি ছাড়বে না, মাখা মাখা হবে, ঠিক আছে? এটা ছিল আপনাদের জন্য একটি টিপস। তারপরে রেখে দিবেন। আপনাদের হাতে যদি সময় থাকে 2 ঘন্টা আপনার ম্যারিনেশন করে রাখতে পারেন, আদারওয়াইজ অল্প কিছুক্ষণ 15-20 মিনিট রাখলেও এটা সেম কাজই হবে। তারপর দেখতে পেলেন প্যানের মধ্যে এভাবে একটু সর্ষের তেল ব্রাশ করে তারপরে প্রতিটা আস্তে আস্তে এভাবে বিছিয়ে দিতে হবে। খুব ছোট সাইজের তো, তার উপরে আবার ম্যারিনেশন করা টক দই দিয়ে, তো খুব বেশি একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর খুবই মজা পায় বাচ্চারা দেখলেও। ছোট ছোট হোল কোয়েলের রোস্টগুলো বা তান্দুরি করে দিলে ওরা খুব দেখেও মজা পায়, খেয়েও খুব মজা পায়। তো এইভাবে আমরা বিছিয়ে দিলাম। তারপরে এক পিঠ যখন হয়ে আসবে খুব ভালো করে, সেক্ষেত্রে আমরা এটাকে উল্টে দিব। খুব বেশি সময় কিন্তু লাগে না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর কালারটা তো খুবই আকর্ষণীয় লাগছে আমার কাছে। এর ফাঁকে আমরা একটু সালাদ রেডি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যা যা আপনারা পছন্দ করেন, আপনাদের হাতের কাছে যেই সালাদের আইটেমগুলো থাকবে সেগুলোকে জাস্ট কুচি করে নেবেন। তারপরে আপনারা দিয়ে দিতে পারেন, আমি তো এখানে গুঁড়ো দুধ, চিনি, লবণ দিয়ে আমি এটাকে এভাবে মেখে নিয়েছি, সাথে দিয়েছিলাম লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এটা মেয়োনাইজ দিয়েও করতে পারেন, অথবা যদি আপনাদের কাছে টক দই থাকে সেটা কিন্তু এভাবে রায়তার মতো আপনারা মিক্স করে নিতে পারেন, সেটাও আপনার ভালো মানিয়ে যাবে। তারপর লাস্টলি এটার সঙ্গে একটু নান করছিলাম, বাটার নান। নানটা যেন ফুলে না ওঠে তাই একটু কাঁটা চামচ দিয়ে এটাকে খোঁচায় একদম মানে ইয়ে করে নিলাম, যেন রুটিটা যেন ফুলে না ওঠে। এই তো আমার ডান হয়ে গিয়েছে রুটিগুলো। উপর থেকে আপনারা বাটারও ইউজ করতে পারেন, ঘিও দিয়ে দিতে পারেন। আজ আমি ঘি দিয়েছি, আর আপনারা চাইলে বাটার উপরে এভাবে দিয়ে দিতে পারেন। যে কোনো একটা দিতেই হবে, না হলে আসলে এটা টেস্টটা ওইভাবে এনহ্যান্স হয় না, আমার এটা মনে হয়। বাটার অথবা ঘি অবশ্যই আপনারা ইউজ করবেন। তো এই তো দেখলেন আমার হয়ে গিয়েছে সব ডান। অনেকে কিন্তু আবার এভাবে মানে বার্ডটা খুব একটা লাইক করে না। আপনাদের জন্য বলতে চাই, এভাবে ম্যারিনেট করে একবার হলেও তান্দুরিটা ট্রাই করে দেখবেন। আই হোপ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। আপনারা কে কীভাবে করে খেয়েছেন বা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।